আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে আমরা সব গার্ডিয়ানরা আছি। হ্যালো বলাই, সবাই হ্যালো বলেন একটু। সবাই আমরা চলে আসছি ইউল্যাবের ক্লাস 4 এর গার্ডিয়ানরা। আজকে আমরা আইআর এর ক্যাম্পাসের মধ্যে আমরা সবাই একত্রিত গেট টুগেদার করতেছি। এই যে ভাবি আমাদের, এই যে ভাবি আমাদের অর্গানাইজার, আজকে আমাদের হোস্ট, আজকে হচ্ছে ভাবি আমাদের হোস্ট। ভাবি আমাদের ট্রিট দিচ্ছে। ভাবি কিছু বল। কি বলবো আমি? তুমি কালকে রাত থেকে আমাদের জন্য এত তোমাদের জন্য অনেক খাবার দাবার রান্না করলাম না, মানুষদের জন্য খাওয়ানোর জন্য কষ্ট করতে হয়, বুঝছো? থ্যাংক ইউ। ভাবির বাসা কিন্তু অনেক দূরে, স্কুল থেকে অনেক দূর থেকে তিনি এত কষ্ট করে খাবারগুলো ক্যারি করে নিয়ে আসছেন শুধুমাত্র আমাদের জন্য। এই যে আমাদের রাশিদা ভাবি। প্রতিটা ভর্তায় খুব মজা হয়েছে। চাপা শুটকি ভর্তা, ঢেঁড়স ভর্তা, ইলিশ মাছের ভর্তা, মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ তোমাকে। আচ্ছা তুমি বলো। সবাই মিলে খুব মজা করে খাচ্ছি। অনেক রকমের ভর্তা, করকম 5-6 রকমের ভর্তা আছে, কিন্তু ভর্তাগুলোর নামগুলো বলতে পারছি না। শুটকি ভর্তা 2 রকমের মনে হয় আছে, চিংড়ি মাছের সবজি ভর্তা, ঢেঁড়সের ভর্তা, সবকিছু খুব মজা হয়েছে। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে খাওয়ার জন্য। আমাদের রাশিদা ভাবি হলো আমাদের হোস্ট। সে বিভিন্ন ধরনের রান্না করে নিয়ে আসছে, ভাজি ভর্তা, অনেক টেস্টি। সাথে কি এটা কি বলে ফিশের ভাত। যাই হোক, আমরা সবাই মিলে খাচ্ছি। সবার পক্ষ থেকে রাশিদা ভাবিকে একটা ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভাবি অনেক ধরনের ভর্তা, আমি সবগুলোর নামও বলতে পারবো না, এত টেস্টি আমি নাম বলতে পারবো না। অনেক টেস্টি হয়েছে ভাবি, অনেক টেস্টি হয়েছে। চলছে ভরপুর খাওয়া দাওয়া। ওই যে রাশিদা ভাবি নিজের হাত দিয়ে সবাইকে পরিবেশন করাচ্ছে। 6-7 রকমের ভর্তা করেছি, অনেক মাছের ভর্তা, তারপর লাল চেপা ভর্তা, বাগাইরা শুটকির ভর্তা, তারপর কাঁচা শুটকির ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, এই তো মিষ্টি কুমড়ার ভর্তা, ঢেঁড়সের ভর্তা, চিংড়ি মাছের বড়া, এগুলোই ছিল আজকের আইটেমে। ডেজার্ট আইটেমে ছিল একটা খুব টেস্টি সেমাই ছিল, সন্দেশ ছিল, অনেক মজার আচার ছিল, একটা আন্টি বানিয়েছে। আজকের এত সুন্দর আয়োজনের জন্য আমরা ভাবিকে সবাই একটু থ্যাঙ্কস জানাই। থ্যাংক ইউ সো মাচ ভাবি, থ্যাংক ইউ সো মাচ। আর সাথে ওদেরকেও থ্যাঙ্কস, ওরাও অনেক কষ্ট করছে, ওরাও আমাদের জন্য অনেক কষ্ট করছে। হ্যালো ভিউয়ার্স, তো শেষ হলো আজকের মজার খাবার দাবারের পর্ব। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। টিল দেন টেক কেয়ার, আল্লাহ হাফেজ।